নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো চিলি চিকেন। এই চিলি চিকেন আমরা বাড়িতেই ভীষণ সহজ পদ্ধতিতে আর খুব চটপট বানিয়ে ফেলতে পারবো একেবারে রেস্টুরেন্টের স্বাদে। তো এই চিলি চিকেন বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে বোনলেস চিকেন। আমি এখানে প্রায় 800 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি, আর চিকেনগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপরে চিকেনটাকে ম্যারিনেট করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদমতো নুন, এখানে আমি দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার পাউডার, এখানে আমি হাফ টেবিল চামচ ব্ল্যাক পেপার পাউডার দিয়ে দিলাম। এরপরে ভালো রং হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তো 1 চা চামচ আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে আমি হাফ টেবিল চামচে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ ভিনিগার। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে সয়া সস, এখানে আমি 1.5 টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। এরপরে আমি নিয়ে নিচ্ছি এখানে সিসেম অয়েল। সিসেম অয়েল দিলে চাইনিজ ফ্লেভারটা ভীষণ ভালো আসে, তো এখানে আমি 1 টেবিল চামচ সিসেম অয়েল এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি নিয়ে নিচ্ছি একটা ডিমটাকে এখানে ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, এখানে আমি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এর মধ্যে দিয়ে দেবো। তো এবারে এই সব কিছু দিয়ে এবার চিকেনটাকে ভালো করে মিক্স করে ম্যারিনেট করে নেব। তো চিকেনটাকে ম্যারিনেট করে আমি আধ ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য রেখে দেবো। খুব সময় কম থাকলেও আধ ঘন্টা কিন্তু ম্যারিনেট করে রাখলে খুব ভালো হয়। তো যতক্ষণে চিকেনটা ম্যারিনেট করা থাকছে ততক্ষণে আমি এখানে কেটে নিয়েছি চৌকো চৌকো করে কিছুটা পেঁয়াজ, কিছুটা বেল পেপার রেড আর গ্রিন, আর এখানে নিয়ে নিয়েছি স্প্রিং অনিয়ন। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ রসুন কুচি, হাফ টেবিল চামচ আদা কুচি, আর যেহেতু চিলি চিকেন সেই জন্য 4টে থেকে 5টা কাঁচা লঙ্কা চিড়ে কেটে নিয়েছি। এরপরে আমি একটা সস বানাবো, তার জন্য আমি নিয়ে নিলাম একটা বাটিতে 2 টেবিল চামচ টমেটো সস, নিয়ে নিচ্ছি আমি 1.5 টেবিল চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ সুইট চিলি সস, আর দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মশলা। সেই মশলাটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি একটা স্টার এনিসের 4 ভাগের 1 ভাগ, দিয়ে দিচ্ছি 1 টুকরো দারচিনি, দিয়ে দিচ্ছি 2টো এলাচ, 2টো লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ মৌরি। এবারে এই সব কিছু মশলাকে আমি ভালো করে গুঁড়িয়ে নিলাম। তো মশলাটা আমার গুঁড়ো হয়ে গেছে, এই মশলাটাই আমি সসের মধ্যে দিয়ে দিলাম। আর এই মশলাটা দেওয়ার জন্যই কিন্তু রেস্টুরেন্টের স্বাদ আরও ভালোভাবে এর মধ্যে পাওয়া যাবে। এরপরে সবটাকে মিক্স করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভিনিগার। এরপরে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে একটু জল। এরপরে ভালো করে এটাকে মিক্স করে গুলে নিলেই তৈরি হয়ে যাবে আমার চিলি চিকেনের সস। তো চিলি চিকেনের সস আমার রেডি। এদিকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা প্যানটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি ম্যারিনেট করা চিকেনগুলো একটা একটা করে এর মধ্যে দিয়ে দিলাম চিকেনগুলো ভালো করে ভেজে নেওয়ার জন্য। তো এই চিলি চিকেন আমরা যে কোনো ধরনের ফ্রাইড রাইস বা নুডলস দিয়ে কিন্তু খেতে পারি। তো আমার চ্যানেলেও অনেক রকম ফ্রাইড রাইস আর নুডলসের রেসিপিও অলরেডি আপলোডেড আছে, আপনারা চাইলে কিন্তু চেক করে নিতে পারেন। তো চিকেনগুলো এপিট ওপিট করে আমি ভালোভাবে চিকেনগুলোকে ফ্রাই করে নিলাম। এবার একে একে চিকেনগুলো আমি তুলে আলাদা একটা বাটিতে রেখে দিচ্ছি। এরপরে আর যে চিকেনগুলো আমার বাকি ছিল সেগুলো 2-3টে ব্যাচে আমি একইভাবে উল্টে পাল্টে ভালো করে ফ্রাই করে নিলাম। তো সব চিকেনগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে, আমি আলাদা একটা বাটিতে সব চিকেনগুলো তুলে নিলাম। এরপরে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়া। এবারে আমি নিয়ে নিচ্ছি এখানে সেসাম অয়েল। এই সেসাম অয়েলটা রান্নায় দিলে কিন্তু সুন্দর একটা চাইনিজ ফ্লেভার আসে। তো কড়াটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম সেসাম অয়েল। এরপরে যে আমি রসুন আর আদা আর কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এগুলোকে আমি একটু ফ্রাই করে নেব। তবে এই রসুন আদা আর কাঁচা লঙ্কা কিন্তু আমি খুব লালচে করে ফ্রাই করব না, হালকা করে ফ্রাই করে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা কিছুটা স্প্রিং অনিয়নটাও আমি সব কিছুর সাথে মিশিয়ে হালকা করে ফ্রাই করে নেব। কোনোটাই আমি কিন্তু খুব লালচে করে
একদমই ফ্রাই করব না, সব কিছু কিন্তু হালকা করে ফ্রাই করতে হবে। তো এরপরে আমি যে বেল পেপার আর পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এটাকেও সব কিছুর সাথে মিশিয়ে আমি হালকাভাবে ফ্রাই করে নেব। এমনভাবে ফ্রাই করতে হবে যেন বেল পেপার আর পেঁয়াজের ক্রাঞ্চিনেসটা না নষ্ট হয় সেইভাবে। তো এটা হালকাভাবে ফ্রাই করে নেওয়ার পরে এরপরে যে সসটা আমি রেডি করেছিলাম সেই সসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে ভালো করে সসের সাথে আমি সব কিছু মিক্স করে নিলাম। এরপরে ভেজে রাখা চিকেনগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে চিকেনটাকে আমি সব কিছুর সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো চিকেনটাকে ভালো করে মিক্স করে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/2 টেবিল চামচ ব্ল্যাক পেপার পাউডার, আর নুনটা সামান্য কম আছে সেই জন্য অল্প করে দিয়ে দিলাম নুন। এরপরে ভালো করে সবটাকে আরও একবার আমি মিক্স করে নিচ্ছি। তো সবটাকে ভালো করে মিক্স করে নিয়ে আমি মিনিটখানেক এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, যেটা আমি 2 থেকে 3 টেবিল চামচ জলে গুলে রেখেছিলাম। সেই কর্নফ্লাওয়ার গোলা জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে ভালো করে মিক্স করে নিয়ে এটাকে আরও 1 থেকে 1.5 মিনিট আমি নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা স্প্রিং অনিয়ন। এবারে সবটাকে ভালো করে মিশিয়ে আর একটুক্ষণ নাড়াচাড়া করে নিলেই কিন্তু আমার চিলি চিকেন একদম রেডি হয়ে যাবে। তো আরও একটুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলেই কিন্তু আমার চিলি চিকেন একদম রেডি। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো এবারে আমি সার্ভ করার জন্য নিয়ে নিয়েছি একটা সার্ভিং প্লেট। গরম গরম চিলি চিকেন আমি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। আর আজকে আমি চিলি চিকেনটা সার্ভ করছি সেজওয়ান ফ্রাইড রাইসের সাথে। আর এই সেজওয়ান ফ্রাইড রাইসের রেসিপি কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোডেড আছে, আপনারা চাইলে কিন্তু চেক করে নিতে পারেন। তো আমি এটাকে কিছুটা স্প্রিং অনিয়ন আর কিছুটা রোস্টেড সিসেম সিড দিয়ে গার্নিশ করে দিলাম। এবারে আমি এটাকে সুন্দর করে সার্ভ করে দিলাম। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি রেস্টুরেন্ট স্টাইল চিলি চিকেন। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওগুলোতে প্লিজ লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।